চতুর্থ তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করয়াত্মসাৎ। হরিবল। শ্রীমদ্ গোলক কীর্তনীয়ের উপাখ্যান। মল্লকাদিবাসী কীর্তনিয়া রঘুনাথ, তস্য জ্যেষ্ঠ পুত্র নাম শ্রী গোলকনাথ। রাম ভক্ত করিতেন রামায়ণে গান, গন্ধর্বের মধ্যে যেন গালব প্রধান। নারদ করিল শিক্ষা গালব নিকটে, রাগে রাগিনীতে তেমনি শ্রী গোলক বটে। একদিন ডুমরিয়া গ্রামেতে আসিল, শিকদার বাটিতে অতিথি হয়েছিল। সূর্য নারায়ণ শিকদার আর ডুমরিয়া, গোলকে রাখিল অতি যতন করিয়া। নিশিভোর সুখ তারা প্রভাতী গগনে, ব্রহ্ম মুহূর্তের কালে জেগে দুই জনে। করিছেন হরিনাম দুই মহাশয়, গোলক কহিছে বড় ভালো এ সময়। বৈশাখী দ্বাদশী দিন ভাইর বসন্ত, শোনাও বসন্ত গান বাসনায় একান্ত। সূর্য গায়ে বসন্ত অন্তরা গায়ে যবে, গোলক রাগিনী ধরে মধুর সুরবে। কোথা হতে আসিল কোকিল এক ঝাঁক, ঘরের চালের পরে করিল বেবাক। কীর্তনিয়া মহাশয় তান ধরে যাবে, সঙ্গে সঙ্গে তান দেন পিককুল সবে। স্বরের সঙ্গেতে সেই বিহঙ্গম সব, জ্ঞান হয়ে করে যেন হরে কৃষ্ণ রব। কিছুক্ষণ পরে সেই কোকিলের গান, কতক ঘরের মাঝে পশিল তখন। কতক পিড়ির পরে কতক ধারায়, স্বরে স্বরে মিশাইয়া অশ্রুধারা বয়ে। গান ক্ষান্ত ভানুদিত কিরণ ছড়ালো, কুহুরবে পেক সবে উড়িয়া চলিল। এমন গায়ক ছিল ভক্ত শিরোমণি, মাতাইল রামায়ণ সঙ্গীতে ধরণী। রামায়ণ গান যদি হতো কোনখানে, বাল বৃদ্ধ যুব মত্ত হইত সে গানে। রাম রাম বলি যবে ধরিতেন তান, স্মৃতি শূন্য হত কারো না থাকিত জ্ঞান। এইভাবে গান করে জগৎ মাতালো, এ বেশুন যে ভাবেতে হরি বলা হলো। বাত ব্যাধি ক্ষয়ে ক্রমে অঙ্গ পড়ে গেল,
ধরা সজ্জাগত ক্রমে অচল হইল। সবে বলে হরি ঠাকুরের কাছে চলো, তাহার কৃপাতে কত রোগমুক্ত হলো। এ দেশে আসেন তিনি রাত খামার, এ গ্রামে ওর সে থাকে মৃত্যুঞ্জয় ঘর। সেই ঠাকুরকে ভক্তি কর মহাশয়, মহারাজি আইতে পারে যদি দয়া হয়। গোলক বলেছে আমি ঠাকুর না মানি, ওর মতো ঠাকুর কত মোট বইতে আনি। সবে বলে নিকটেতে আছেন ঠাকুর, রাত খামারি গ্রামে নহে বেশি দূর। চলো তোমা ধরে লয়ে চাই সেই বাড়ি, গোলক বলে রে দিলি হব নদী পারি। একেবারে এসেছেন গৌর নিতাই, আজ বুঝি উদ্ধারিবে জগাই মাধাই। রঘু কীর্তনের বেটা গোলক কীর্তনে, ওর মতো ঠাকুর তো আমরা মানি নেই। কোথাকার বেটা এলে ঠাকুর কলাই, ওর মতো ঠাকুরে আমার জুতা বই। ওর মতো লোকে মোর নারদার বাই, ওর মতো লোকে মোর পা ধুয়ে বেড়াই। যত সব মূর্খ ভেরে ঠাকুর পেয়েছে, ঠাকুরালি খাটে নাই গোলকের কাছে। ও ঠাকুর যে মানুষ আমি সে মানুষ, আমি বুঝি নারী ওই ঠাকুর পুরুষ। যা থাকে কপালে হবে হয় হোক ক্লেশ, কোথা হতে স্বয়ং এলো কলি অবশেষ। আত্মপরিজনার প্রতিবাসী লোকে সবে মিলে বলে কয়ে বোঝাই গো লোকে। এ সময় গৌরব তোমার ভালো নয়, অহংকার ছাড়ো এই অন্তিম সময়। অসুরত্ব বীরত্ব এখনে পরিহরি, আত্মশুদ্ধ করিয়া বলো হরি হরি। ঠাকুরের নাম হরি দেয় হরি নাম, ইহকালে পরকালে পুরে মনস্কাম। নহে দেব দেবী নহে কোন রূপবার, দেখিলে প্রত্যয় হবে স্বয়ং অবতার। হীরা মনে মরেছিল বাঁচাইল প্রাণে, গোলক বাদন বাঁচিয়াছে প্রভু গুণে। শ্রীহরি চাঁদের গুণে বলিহারি যায়, ছিল নাম শূদ্র হয়েছে গোসাই। যাইতে হইবে শুদ্ধ
ভক্তি করিয়া মন যদি নাহি লয়ে আসিও ফিরিয়া। গোলক কহিছে যদি ভক্তি করিব, অভক্তি অন্যায় কথা কেন বা কহিব। ভক্তিমন্ত হলে মুক্তি থাকে তার সাথ। গোলকে তরালে বলি গোলকের নাথ। দুর্ভাগ্য আমি যে কত বলেছি তাহারে, অন্তর্যামী হলে তাহা জেনেছে অন্তরে। সে কেন করিবে দয়া এহেন পাপীরে, মার খেয়ে দয়া করে তারা হলে পারে। গোলক কহিছে তবে লয়ে চলো মরে, দেখি তোর সে ঠাকুর কি করিতে পারে। কর্মক্ষেত্রে ভবজীবে ভোগে কর্ম ফের, সারিতে না পারে যদি শেষে পাবে টের। যদি বলিবারে পারে হৃদয়ের কথা, তবে তার শ্রীচরণে নমিব এ মাথা। 4-5 জন ধরে নীল নৌকা পরে, শয়ন অবস্থা ধরে নীল খাল পারে। হাতে হাতে ধরা ধরি শূন্যে শূন্যে রাখে, ঠাকুরের কাছে গিয়া ফেলিল গোলকে। ঠাকুর আছেন বসে উত্তরের ঘরে, গোলকে রাখিল নিয়া পিঁড়ির উপরে। প্রভু বলে ওকারে করিলিয়া নয়ন, এ নাকি শ্মশান ভূমি করিবি দাহন। মরা এনে কেন ফেলাইলি মোর কাছে, মরা মাদারের গাছ গাজির নামে বাঁচে। নিয়া যা তোদের মরা দূরে নিয়া রাখ, গাজি নামে শিরনি মেনে এক মনে থাক। সঙ্গে যারা এসেছিল করে পরিহার, তারা কহে হাজি গাজি তুমি সর্বসার। তুমি ওঝা তুমি বৈদ্য তুমি ধন্বন্তরী, তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু তুমি হর হরি। ঠাকুর বলেন আমি কিসের মানুষ, বিদ্যা বুদ্ধিহীন আমি অতি কাপুরুষ। রঘু কীর্তনের বেটা গোলক কীর্তনে, আমি কি মানুষ বাপু হার জানে। মোর মত লোক ওর পার জুতা বয়ে, মোর মত লোক তোর পা ধুয়ে বেড়াই। মোর মত লোক ওর নারদার বাই, মোর মত লোক তুই ওর মোটে ভয়ে খাই। কলিকালে নাহি কোনো স্বয়ং অবতার,
নলিয়া বারের পার বার নাহি আর, কোথা হতে আসিয়াছি ঠাকুর কিসের, ব্যাধি যদি নাহি সারে শেষে পাব টের। শুনিয়া বিস্মিত হইল গোলকের মন, উঠিতে না পারে বলে দেহ শ্রী চরণ। অপরাধ করিয়াছি বলে জানাবো কি, আমি দৈত্য মদে মত্ত পাষণ্ডী দে মাকি। ব্রহ্মাণ্ডেতে নাহি আর মো সমপাত কি, সুখে মত্ত হইয়া হয়েছি চির দুঃখী। যারা মরে আনিয়াছে তোমার নিকট, তাহাদের সঙ্গে আমি করিয়াছি হঠ। সবে বলে তুমি নাকি স্বয়ং অবতার, ত্যক্ত হয়ে তাদের করেছি কটুত্তর। আমি তো পাষণ্ডী নাহি ভকতি আমার, তুমি তো করুণানিধি আমি দুরাচার। পতিত পাবন নাম ধরো দয়াময়ী, এমন পতিত আর পাইবা কোথায়। কোন যুগে পেয়েছ কি এমন পতি, মহায়ুদ্ধারণ নাম ধরো করো হিত। অজামিলে উদ্ধারিলে সে হয় ব্রাহ্মণ, পূর্বে তার ছিল কত সাধন ভজন। মাতৃসেবা পিতৃসেবা করিত সদাই, বৈষ্ণব আচার ছিল সরল হৃদয়। মায়া নারী দিয়া তারে মোহে পুরন্দর, সেই মায়া নারীর সঙ্গে করে পাপাচার। নারায়ণ নাম লয়ে হইল উদ্ধার, তাহাতে দয়াল নাম না হলো প্রচার। কলিকালে দয়াল অবতারে দুটি ভাই, উদ্ধার করিলে প্রভু জগাই মাধাই। ব্রহ্মবংশে অবতংশে জন্মালে দোহারে, নাম ব্রহ্ম প্রচারিতে দস্যু বৃত্তি করে। না করে বৈষ্ণব নিন্দা পরস্ত্রী হরণ, এ সকল পাপ না করিল কদাচন। জোর যার করে খেত মার মারিয়া কারিয়া, তাহা দহে উদ্ধারিলে নাম ব্রহ্ম দিয়া। তোমাদের দয়া গুণ করিলে প্রচার, তাহারা হইতে হলো তোমার উদ্ধার। উদ্ধারিলে হিরানটি প্রচারিলে ভক্তি, দারু ব্রহ্ম অবতারে তারে কইলে মুক্তি। ভক্তিহীন জ্ঞানহীন আমি পাপাচারী, পশু হতে পশু গণ্য মিছা দেহ ধরি।
ঠাকুর বলেন বাছা নহে তো কপট, আমার মতো ঠাকুরে বহে তোর মোট। জগতের মোট বহি ঘুষাই সংকট, দেরে মোট উঠাইয়া বহি তোর মোট। গোলক বলিছে মোট দিব দয়াময়, হেন শক্তি দেহ যদি তবে দেওয়া যায়। মোট যদি নিতে চাইলে বলিলে শ্রীমুখে, তবে মোট নিতে হবে এই দায় ঠেকে। তুমি তো করুণাময়ী এবে গেল বোঝা, নিজ শক্তি প্রকাশিয়া তুলে লও বোঝা। ঠাকুর বলেন ভালো ঠেকাইলে নাই, নিলামে বোঝা তলে গা তুলিয়া বই। গোলকের দেহে প্রভু শক্তি সঞ্চারিল, গেল রোগ সে গোলক উঠিয়া বসিল। শ্বেত কম্প পুলকাশ্রু বহিতে লাগিল, ঠাকুরের পদ ধরি স্তবারম্ভিল। ভুভার হরণ জন্য তব অবতার, এবার হর হে হরি গোলকের ভার। পাষণ্ড দলন কইলে গৌরবতারে, পাপ শিরচ্ছেদ কইলে দয়ায় অস্ত্র ধরে। চক্রধারী দয়া সুদর্শন চক্র ধরি, ভুবার হরণ করে গোলকে উদ্ধারী। প্রতিজ্ঞা করেছ তুমি ভুবার হরিবা, সাধু পরিত্রাণার দুষ্কৃতি নাশিবা। শ্লোক: পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভাইয়ার এ তোমার স্বীয় কার্য না করিলে নয়, যার যে স্বভাব তাহা খণ্ডন না যায়। মনে ভাবি হেন কর্ম না করিব আর, স্বভাবে করায় কর্ম কি দোষ আমার। তব দয়া লীলা গুণ নাম গুণ কত, কে বর্ণিতে পারে তাহা অক্ষময় অনন্ত। যা কিছু বর্ণনা করি বলিবারে চাই, বর্ণনায় দোষ তার তুলনাই নাই। যদ্যপি ভর্ৎসনা করি তবু তুমি সাই, জিহ্বা মনে বাক্য তুমি গোলক গোসাই। বিধি বিষ্ণু শিব তোমা চিনিতে না পারে, বর্ণে হারে বর্ণেশ্বরী বাগীশ্বরী হারে। অনন্ত তোমার লীলা বুঝে শক্তিকার, বিধি হর হারে আর মানব কি ছাড়। ভাগবতে শ্রীমুখে করেছ স্বীকার, আমার যে লীলা তার বোঝা ভার। ভালো হলো ব্যাধি হলো মঙ্গল লাগিয়া, পাইন পরম পদ সেই সেতু দিয়া। এই মতে স্তুতি
বাক্য বলিতে বলিতে বেহাল বেলায় অপরাহ্ন হলো বিশুদ্ধ ভাবেতে। প্রভু বলে, যা গোলক যা এখন ঘরে, ভক্তি শোনে বন্ধির হিলাম তোর তরে। গোলক বলিছে, আর নাহি দিব ছাড়ি, ভক্তি নাই দয়া করে, চলো মম বাড়ি। ঠাকুর বলেন, বাছা তুমি যাও ঘরে, তুমি যাও এবে আমি যাব তারপরে। ঠাকুরে প্রণাম করি গোলক উঠিল, হরিধ্বনি দিয়া গৃহে হাঁটিয়া চলিল। সভাতে যতেক লোক ছিলেন বসিয়া, সবে করে হরিধ্বনি আশ্চর্য মানিয়া। ঘরে ঘরে উলুধ্বনি করে রমাগণে, গোলক উদ্ধার হলো কহে সর্বজনে। গোলক হইল ঠাকুরের প্রিয় ভক্ত, পাশরিতে নারের গুণ সদা করে ব্যক্ত। দিবা বিবা বরি হরি নাম সংকীর্তন, হরিচাঁদ প্রীত হরি বলে সর্বজন। হরিচাঁদ লয়ে যত ভক্তগণের সাথে, মাঝে মাঝে যান সে গোলকের বাড়িতে। মহানন্দ চিদানন্দ সৌরকর রাশি, দিবানিশি সমভাতি গারস্থ সন্ন্যাসী। শ্রী শ্রী হরিলীলামৃত পদ্ম প্রস্ফুটিত, ভক্তবৃন্দ মধু পিয়ে হয়ে হরষিত। হরিলীলা পদ্ম মধু পিয়ে সর্বজীবে, রসনা বাসনা হরি বল সবে। বল মন শান্তি হরি গুরু সাথ সত্য মম প্রীতে, হরি হরি বল মন। ঠাকুরের ভক্তবৃন্দ মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল বল হরি।